আসসালামু আলাইকুম। এক্সপার্ট সলিউশন বিডি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি বিষয় নিয়ে। তো আজকের বিষয়টি অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, দেখবেন। তো আজকের বিষয় হচ্ছে আমাদের হাতে আছে একটি এক্সট্রিম স্পিকার। তো এটি হলো মূলত 2:1। এটির মডেলটি কী এবং সমস্যাটা কী টোটালি দেখি। তো চলুন একটি মডেলটি দেখি। মডেলটি হচ্ছে আপনার E600BU। তো এটা মূলত 2:1। এখানে FM অপশন আছে। তো চলুন এটা আমরা আসলে সমস্যাটা কি দেখব। সর্বপ্রথম সমস্যা অলরেডি বলে গেছে, সেটা হলো যে এটা পাওয়ার পায় কিন্তু এটা কোনো অডিও সং নেই। তো চলুন আমরা বিস্তারিত দেখতে হলে আমরা একটু ওপেন করে দেখি। তো চলুন মূল টপিকে চলে যাই। তো এটা খোলা হয়ে গেল। এইখানে নর্মালি আমাদের কীভাবে করা হয়েছে, এটা হলো পাওয়ার বোর্ড। পাওয়ার বোর্ড ঠিক আছে, আমাদের হলো সেকেন্ডারি, যেটাকে বলা হয় এমপ্লিফায়ার সেকশন, সেখানে আমাদের সমস্যা আছে। তো এখানে আসলে কোন আইসি দিয়ে করা হয়েছে, এখানে খুব এটা হলো নর্মাল কোন আইসি দিয়ে করা। এক্সট্রিম সবসময় একটু অন্যরকম চিন্তা ভাবনা করে, যেমনটা আমরা মাঝে মধ্যে দেখতে পাই এফএনডির ক্ষেত্রে, তেমনটা কিছু পরিবর্তন আছে এক্সট্রিমেও। তো এক্সট্রিমে আসলে আমাদের এই ভিতরে আইসি আছে। তো আইসিতে আসলে কী আইসি, এই আইসিগুলো একেবারে স্লিম আইসি। তো এটা নর্মাল কোনো আইসি নয়। তো যাই হোক, আমরা এখানে অডিও কেন পাচ্ছি না সেটাই হলো বড় বিষয়। তো মনে আছে আমরা এর আগেও আমরা এক্সট্রিমে কাজ করছিলাম, সেখানে হচ্ছে আমরা ওটা কন্ট্রোলার বাদে করছিলাম, সেখানে তো অনেক কাজ করছি। এখন আমাদের এইখানে কি সমস্যা আছে, এখানে আমরা এটা পাওয়ারটা দিই। সর্বপ্রথম পাওয়ারটা দিয়ে আমরা ফিজিক্যালি দেখি কোনো আইসি গরম হয় কি না। না, এখানে তেমন কোনো কিছু গরম হয়ও না। আমাদের এখানে আরও একটা জিনিস আছে, সেটা হলো এখানটা রেগুলেটর আছে সম্ভবত, দুটো কয়েক পিনের রেগুলেটর। এই বোর্ডটিতে আমরা যেহেতু পাওয়ার পেলাম এবং শুধু সং নেই, সিস্টেম অনও হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি। আমার মনে হয় যে এখানে একটা রেগুলেটর আছে, 5 ভোল্টের রেগুলেটর। সেই রেগুলেটরটা চেঞ্জ করলে এটা ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আমি এক্সট্রিম স্পিকারে আরও কাজ করছি, সেই অভিজ্ঞতা থেকে বলতেছি যে এটা যদি চেঞ্জ করি এটা ভালো রেজাল্ট পাবো। তো চলুন আমরা এটা চেঞ্জ করি। নাম্বারটা কত? এটা 885 এটা রেগুলেটর, যদি অত ভালোভাবে বোঝা যায় না। তো এটা ওইটাই 5 ভোল্ট রেগুলেটর। নতুন একটা লাগিয়ে ফেলি। অবশ্যই এখানে একটু পেস্ট দিয়ে নিতে হবে। কোনো চাপ নেই? জি ভাইয়া, কোনো চাপ নেই, শুধু কাজ করে যাই। লাগিয়ে যাই, দেখি রেজাল্টটা কি আসে। আই থিঙ্ক হয়ে যাবে। এক্সপেরিয়েন্সের আলোকে করছেন তো? আশা তো করি আমরা যে হবে, বাকিটা করার পরে বোঝা যাবে। বাকিটা মালিকের ইচ্ছে। আমাদের কিন্তু অলরেডি আরও একটি স্পিকার চলে আসছে, আপনার দেখুন, সার্ভিসের জন্য। পাশাপাশি আমরা কিন্তু সেটা হলো যে সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে পারি, আমরা কিন্তু কার্ড মনিটরও এখনও সার্ভিস হচ্ছে আমাদের এখানে। তো এটা মূলত প্যানেলের সমস্যা ছিল, তো এটা এখন 100% ওকে আছে। নট অনলি মনিটর, আমরা কিন্তু টেলিভিশনগুলোও কাজ করি, সব ধরনের কাজই করি। তো এটাও দেখা যাচ্ছে। চলুন ভাই, এখানে আমরা অলরেডি লাস্ট 20 days 100
93। তো এটা অলরেডি জ্বালা হয়ে গেল, লেগগুলো একটু কেটে দিব। তো এটা কানেকশন করে ফেলি আমরা। সাদা খুব খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আরেকটা অপশন আছে, ভুলে ওখানে লাগাবেন না। এটা মূলত কিসের লাইন? এটা বেজের লাইনটা আছে, ঠিক আছে। আমরা একটু কানেকশন করে নিই। AUX ডিভিডি AUX এটা, এবং দুইটা স্পিকার। চুটিং স্পিকার না? একটু খাড়া করে দিই, দেখি এইভাবে পাওয়ারটা কোথায়। পাওয়ারটা দিলাম, পাওয়ার দিচ্ছেন না? গুড। সোর্স। পাওয়ারটা চলে আসছে। যেহেতু অনেকদিন হয়েছে এই বাটনগুলো ঠিকভাবে কাজ করা, যেহেতু এটা রিমোট অপশন ছিল, তো রিমোট দিয়ে মানুষ বেশি ব্যবহার করার কারণে তো অলরেডি পেলে হয়ে গেছে। তো আমরা সাউন্ডটা একটু কেমন লাগছে? খুব হালকা, খুব আচ্ছা খুব হালকা, এবং এটাতে সান করতেছে, যেটাকে বলা হয়। আচ্ছা এক কাজ করি আমরা এখানে এটা লাগিয়ে দেখুন। এক্সট্রা টুইটার লাগিয়ে দেখতে হবে। দুইটা স্পিকার কি একই সাউন্ড হওয়ার কথা? সেটাই বলছি, দুইটা স্পিকারতে একই সাউন্ড হওয়ার কথা না। জাস্ট চেকিং করছি যে অ্যাকচুয়ালি আদার্স কোনো প্রবলেম আছে কিনা। প্লে করি। না, এটা তো চেঞ্জিং আছে পরেরটা। তার অর্থ দাঁড়ালো এই যে আমাদের এই টুইটারগুলোতে সমস্যা আছে, আর এই দুইটা টুইটারের সমস্যার কারণবশতই আমাদের কিন্তু 5 ভোল্ট রেগুলেটর যে লোড নেওয়ার কথা সেটা নিতে পারে, কারণ এগুলো কয়েলগুলো ঝরা আছে, যার কারণে শর্ট হয়ে যাচ্ছে। আমাদের এই টুইটার দিয়ে আমরা চেক করে কনফার্ম হলাম। এখন আমাদের কাজ করতে হবে এইটা, এই দুইটা স্পিকারের উপরে কাজ করতে হবে, এবং পাশাপাশি এই যে সুইচগুলো আছে, যেহেতু রিমোট দিয়ে চালায় এবং অনেক দিন এটা ব্যবহার করা হয় না, সেহেতু এই সুইচগুলো পাল্টানো লাগবে। তো আশা করি ভিডিওটা একেবারে স্পষ্ট, যে শুধু 5 ভোল্ট রেগুলেটর আইসি চেঞ্জ করলেই যে আমরা এখানে একটা রেজাল্ট পাচ্ছি সেটাই দেখালাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। আগামীতে আবারও চলে আসবো আপনাদের পাশে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।